কেউ আসেনি। আসেনি কেউ। কি হয়েছে কি হয়েছে বলছো না বলছো না তো কি ব্যাপার ওরে বাবা ওরে বাবা হ্যাঁ হ্যাঁ কোথায় গেছিলাম তোমাকে রেখে দিয়ে আর তুমি কোথায় গেছিলাম বুঝছো কোথায় গেছি দেখেছো না। এখনই না। হ্যাঁ চল চল খাই চল চল উজ্জ্বলে থাকো নি তুমি কি বলছো দিদি উজ্জ্বলে থাকতে বলছে কি করতেছিল তো কি করতেছিল তো সবকিছুতেই বদমাইশি করেছে। কি করতেছিল তো হ্যাঁ আমি দিদাবাড়ি গেছিলাম তো তোমাকে বলেই ফেলেছি হ্যাঁ দিদাবাড়ি দিদাবাড়ি গেছিলাম দিদাবাড়ি গেছিলাম গরম হয়ে গেল গা গরম হয়ে গেল লাফাতে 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 জলের করেছি বলছে না জলটা দিতে পারছে না তাই হবে বাচ্চা পুটু বাচ্চা গরম লেগে গেল তো কত এসি চালাতে হবে এসি চালাতে হবে এসি চালাবে এসি চালাবে চালাবে তারপর ঢুকিয়ে দিয়ে গেল কত গরম বলেছি তো পুঁটি মাছটা বলেছি তো কত গরম লেগে গেল নাচানাচি করতে গিয়ে টাকা এলসা, ডিম খাবি? ডিম খাবা ডিম দিয়েছে ডিম খেতে দিয়েছে তোমাকে ডিম বেরিয়ে যাচ্ছে কতটা ডিম বেরিয়ে যাচ্ছে কি করবো কি হয়েছে? কুচু বাচ্চা, কি হলো কি হলো? দেখো ঘুমাচ্ছিল, সেই জিবুটা বের করেই চলে এসছে। বাবা গেল বাজারে, এখন দেখো জিবুটা বার করেই দরজায় এসে বসেছে। দরজা ধাক্কা মারছে, এখন বেরু যাবে। কি গরম, এখন বেরু নিয়ে যাওয়া যায়? আমি এসেছি, তাতেও সঙ্গে সঙ্গে এসে আবার বেরু করতে নিয়ে যেতে হলো। লাফালাফি লাফালাফি শুরু করে দিয়েছে। এসে আবার বেরু নিয়ে গেলাম, তারপর গিয়ে একটু শান্তি হলো। বাবা বাজারে গেল, আজকে তোমাকে বেরু যেতে হবে না, এখন বিকেলে নিয়ে যাব সন্ধেবেলায়। ঠিক আছে? কান করে শুনছে কে আসছেই। ও বুঝো, দেখো পুচুর কত রাগ হয়েছে। দেখো পুচুর প্রিয় জিনিস শশা খাবে না, মুখের কাছে একটা ধরলাম তাই একদম মুখ ঘুরিয়ে নিয়ে বসে আছে। বাটির মধ্যে রেখে দিয়েছি, খাচ্ছে না। সকাল থেকে বেরু যাওয়া হয়নি, বাবা দুবার বাজারে গেছে, বেরু নিয়ে যায়নি, তাই কত দুঃখ হয়েছে। দেখো দেখো শশা খাচ্ছে না। তুমি বললা যে শশা খাচ্ছে গপ গপ করে, দেখো একটা শশা দিয়েছি, খায়নি। দেখো বেরু নিয়ে যাবা? খুব গরম। ওই দেখো ওই দেখো, দেখেছো তার বেলায় দৌড়াচ্ছে, গরমে গপ গপ করে চেয়ারে নিচে গিয়ে। সন্ধ্যাবেলায়, যে তো সন্ধ্যাবেলায় ভালো হবে, এখন বসলে হবে? রোদ গরম। বের করো নরম করে, কোলে নিয়ে নাও, জোর লাগাবে। হুম, যাও নিয়ে যাবে, বেরু নিয়ে যাবে, যাও। এখন এই রোদের মধ্যে যদি দৌড় লাগায় তারপরে অবস্থা খারাপ।
হচ্ছে বের করা, অনেকক্ষণ বের করেছো তো আজকে, বসিয়ে দিয়েছিল চেয়ারে। না এবার শশা খাবা, এবার খাবা শশা, দেখি এবার খাই কিনা। না এবার ফ্যান চালিয়ে দাও, গরম লেগে গেছে কিছু বাচ্চার। এবার শশা খাবা, এবার শশা খাবা, দেখি এবার শশা খাই কিনা। না এবার দেখি কেমন খায় এবার। ওই দেখো এইবার খাচ্ছে, দেখেছো তাহলে পুজোর কত দুঃখ হয়েছিল বেড়াতে নিয়ে যায়নি বলে। আমি যেই শশাটা কাটতে লাগলাম আর টুক করে ঢুকে গেল, শশাটা কাটতে লাগলে এসে দাঁড়িয়ে পড়ে। দেখো বুঝতে পারছো এবার কত দুঃখ হয়েছিল, শশাটাও খাচ্ছিল না। এবার একটু খেয়ে নেবে, দিয়ে আবার চাইবে, নিচে ফেলো না, দেখি দেখি পেতে দিই, নিচে ফেলে ফেলে খাচ্ছ। না হাওয়াতে উড়ে পালিয়ে যাচ্ছি তোয়ালে তোয়ালে। এবার খাবে, দেখো শুকছে, দেখো শুকছে, দেখো আগে থেকেই বুঝে নিয়েছে যেই ওষুধটা বের করতে যাচ্ছে অমনি পালানোর ধান্দা, সোফাতে উঠে বসেছে, দুটুকুচ করে পালানোর ধান্দা করছে। আমি ধরে নিয়ে গলায় পরিয়ে দিয়েছে ওটা, চুপ করে বসে আছে। এটা ভালো ওষুধ, লোমগুলো সুন্দর সুন্দর হয়ে যাবে এটা খেলে। খেলে দিচ্ছে, যাও হয়ে গেছে, হয়েছে ওষুধ খাওয়া হয়েছে। বাবা বাবা লেগে গেছে তোমার নাকুতে, চাটছ বাবা, লেগে গিয়েছে সব জায়গায়, ওষুধটা লেগে গেছে নাকে আশেপাশে, পরিষ্কার করছে।